গাইস, আমি আবার একটা নতুন রান্না নিয়ে আসলাম, দই কাতলা। দই কাতলা রান্না করতে গেলে আমার লাগবে হচ্ছে কি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইটা গরম করে আমি একে একে সব মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছটা একটু ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিয়ে দই কাতলা করার জন্য আমার কী কী উপকরণ লাগবে আমি একটুখানি দেখিয়ে দিই। আমার আলু লাগছে, পেঁয়াজ বাটা লাগছে, দই লাগছে, টক দই, এখানে ধনে পাতা কুচি, রসুন, আর এখানে কাঁচা লঙ্কা। এদিকে লাগছে হলুদ গুঁড়ো, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, একটু গোটা জিরে, আর এদিকে দুটো শুকনো লঙ্কা গোটা, আর এখানে একটু গুঁড়ো জিরে, একটু ধনের গুঁড়োও লাগবে। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এইবারে আমি আলুগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আগে আমি ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। হালকা লাল লাল করে আলুগুলো আমি ভাজবো। ভাজা ভাজা হবে। আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে কাজু বাদাম বাটাটা লাগবে। কাজু বাদাম বাটা নিয়ে নিয়েছি আমি। আবার আদা রসুনটা আর লঙ্কাটা বেটে নিয়েছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটুখানি তেল দিয়ে নিই। তেল দিয়ে একে একে আমি শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আমি
এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি নাড়তে দিলাম। এবার আস্তে আস্তে আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। মশলাটাকে তারপর আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে তারপর আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এগুলো একে একে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটা কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম। এবার আমি এক এক করে মাছগুলো শেষ হয়ে গেল। মাছগুলো এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি হালকা ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রেখেছি, 5 মিনিট পর নামাবো। ঢাকনাটা নামিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যারা আলু খেতে চান তারা আলু দেবেন, যারা খেতে চান না তারা আলু দেবেন।
এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি এটা ঢাকনাটা নামিয়ে নিই। কমপ্লিট আমার দই কাতলা, আলু দিয়ে দই কাতলা।